হ্যাঁ, হে গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস চলো আমরা যাচ্ছি, একটু দেখা যাচ্ছে যে ঘুরতে যাবো, ঠিক আছে? তো তোমরা দেখতে পারতেছো বাইকের লুকটা, আজকে কোন বাইকে চলে আসছি। তো ও মাই গড, ও লেটস, হ্যাঁ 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 হ্যাঁ, এ ব্রো কি হলো? হ্যাঁ চ। তো এখন আমার বাইক চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্তেছো। এখন আরেকটা রাইডার যাচ্ছে। হ্যাঁ বস, চৌপতি দিয়ে যাই না? হ্যাঁ এই আই বাউ। তো এখন যাচ্ছি আমরা আমার একটা বন্ধুকে ছাড়তে, ঠিক আছে? বাড়িতে চলো ছাড়িয়ে আগে, তারপর দেখা যাবে। ওহো, চৌপতি ফাঁকা ফাঁকা লাগতেছে। চেক ইন না থাকলে এলো, হ্যাঁ ভাই, চেক ইন থাকলে কেন? হ্যাঁ নাইকা চেক ইন। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ রাস্তাঘাটের যে অবস্থা, জলে জল, আর কি বলবো এই বৃষ্টির দিন, ঠিক আছে গাইস? তাও বেরোচ্ছি তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য। তো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো গাইস, তোমরা লাইক কমেন্ট শেয়ার করলে আমার একটু ভালো লাগবে, ঠিক আছে? যে সাউন্ড ভাই বাইকের, হ্যাঁ চল না, কিচ্ছু হবে না। হ্যাঁ কিচ্ছু হবে না, তোকে রাখতে তো পারবো, বাড়িতে এসে ঢুকাই দেবো বাইক, কি আছে? বাবু তোমাকে সেই লাগছে। আমি আম্বো ফাটিয়ে দিচ্ছে, একদম ফাটিয়ে। পিছনে গাড়ি আছে? হ্যাঁ, আমাদের মোটো ব্লগ এখানটাই শেষ। চল শুভ, গেলাম। হ্যাঁ টিট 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 টিট। সো ফ্রেন্ড, তোমরা তো রাস্তা দেখতেছোই কিরকম চিপা চিপা, ঠিক আছে? তো এটা আমাদের বাড়ির রাস্তা, ঠিক আছে? তো দেখতে থাকো চিপা চিপি আরো গলি। তোমরা যেটা বলো ভাই, আমার এই সব গলিতে বাইক চালাতে খুবই মজা লাগে, ঠিক আছে?
ফ্রেন্ড, আজকের জন্য ভিডিওটা এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে দেখতেছো তাহলে ফলো করে দিও। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।